Dear students and friends, ekhinite moi sokoloke shagotom janaisu Educare Assam YouTube channel loi. Moi ajir ei video tut Assam Jatiya Bidyalay Trustor class 4 or ingraji kitabor lesson 4 Nails Village part 2 question answer homo alochona korim logote part 2 okhomia khinio alochona korim. Ashun protomote arambho korisu part 2 okhomia alochona Nails Village Nelson Gao. Hello, namaskar. I am Neil. More name Neil. This is my beautiful village. Ekhon mor dhuniya gao. My grandmother, mor aita, lives bakkori here yat with titu uncle. Titu uncle or logot. Titu khurar logot. Arthat mor aita titu khurar logot yate bakkore. We have a farm. Amar eta pam ghar ase. There are two cows. Tat duta goru ase. A cat. Eta mekuri ase. Three dogs. Tinita kukur ase. A cock. Eta kukura ase. And two ducks. Aru duta haase on the farm. Hey pam ghar tot. Titu uncle, Titu khurai cleans porishkar kore the farm pam ghar to himself nije. Arthat Titu khurai pam ghar to nije porishkar kore. My grandmother milks the cows. Mor aitai gai bilakor gakhir khirai herself tai nije. Mor aitai gai bilakor gakhir nije khirai. She loves tai bhalpai them all he hokulo borokoye. She feeds tai khuai them hiotok in the morning ratipua and in the afternoon aru abili arthat tai hei gai bilakok ratipua aru abili khuai. Whenever I go there moi jetia talui jao I feed moi khuao the animals jontu bilakok myself moi nije arthat moi jetia ta jao moi nije jontu bilakok khuao. They drink water himote pani khai from the pond pukhuritur pora on the farm palm tot thaka pukhurir pora hiote pani khai. Ahatia prashno uttor loi answer these questions. Ei prashno bilakor uttor dia. How many cows are there in the farm? Hei palm ghor tot keita gai asil. Answer: there are two cows in the farm. Hei farm ghor tot duta gai guru asil. Dui numberot: who cleans the farm himself? Kone palm ghor to porishkar kore. Titu uncle cleans the farm himself. Titu khurai nije palm ghor to porishkar kore. Tar pisot aha, let's read. Aha ami poru. She is lila, tai lila. Hophale diya se, he is rupam, tyao rupam. That is her pencil, heitu tair pencil. He is lila's brother. Tyao hoy lilar bhai. They are lila and rupam's parents. They are hihot hoy lila and rupam's parents. Lila aru rupam or ma deuta. That is their home. Hoto hihot or ghar. We are ritu and rumi. Ami ritu aru rumi arthat ami duo ritu aru rumi. Lila and rupam are our friends. Lila aru rupam amar bondhu. Read and remember. Pora aru monot rakha. I mane moi, he mane teo, she mane tai, my mane mor, his mane teor, her mane tair, they mane hihot, their mane hiotor, it mane eitu, we mane ami, our mane amar. Are pronouns. Ebilako pronoun ba harbonambuli kwa hai. Tarpisotaha activity loi. Number 1. Now replace etia puriborton kora the red colored words dronga akhoror hobdobilak with pronouns pronoun ba harbonam bebhar kori from the box bakostur pora and write the sentence again aru baikobilak punurai likha ba notun koi likha. Boxot dia se I mane moi, my mane mor, his mane teor, her mane tair, they mane hihot, their mane hiotor, it mane eitu, we mane ami, our mane amar. One is done for you, eta tomalokor karone kori dia hoise. Mitu is playing with a doll. Mitu eta putular logot kheli ase. Mitu is a girl. Mitu ejoni
সোয়ালি এই রঙা আখরে লিখেছে মিটু শব্দটো মিটু শব্দটোর পরিবর্তে আমি এটা প্রোনাউন ব্যবহার করব লাগে অ্যান্সারটো দি দিছে সিছে গার্ল তাই হয় এজনী সোয়ালি এতিয়া তোমালোকক প্রশ্ন দিছে অর্জুন ইজ প্লেয়িং ক্রিকেট অর্জুনে ক্রিকেট খেলি আছে অর্জুন ইজ মিটুস ব্রাদার অর্জুন হয় মিটুর ভায়েক এই অর্জুন শব্দটোর পরিবর্তে আমি এটা প্রোনাউন শব্দ ব্যবহার করিব লাগে অর্জুনের পরিবর্তে আমি হি প্রোনাউন ব্যবহার করিব পারিম আর সেন্টেন্সটো লিখিলে হব হি ইজ মিটুস ব্রাদার কিন্তু এই হি শব্দটো বাকচর ভিতর দিয়া নাই দুই নম্বর আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস লাভ আস আমার ককা আইতাই আমাক ভাল পায় দুই নম্বর সেন্টেন্সত দিছে আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস টিচ আস গুড থিংস আমার ককা আইতাই আমাক ভাল বস্তু শিকায় রঙা আখরে লিখা আছে আওয়ার গ্র্যান্ড প্যারেন্টস ইয়ার পরিবর্তে আমি এটা শব্দ লিখিব লাগে সেই শব্দটো হব দে গতিকে এইটো আমি নতুনকৈ লিখিলে হব দে টিচ আস গুড থিংস তিন নম্বৰত দি আছে উই আর এন্নি এন্ড বিন্নি আমি এন্নি আৰু বিন্নি এন্নি এন্ড বিন্নি আর গুড ফ্রেন্ডস এন্নি আৰু বিন্নি ভাল বান্ধবী এই এন্নি আৰু বিন্নি ৰঙা আখৰেৰে লিখা আছে ইয়াৰ পৰিৱৰ্তে আমি বেলেগ এটা শব্দ বহুৱাব লাগে আমি যদি এইটো প্ৰনাউন বহুৱাওঁ তেতিয়াহ'লে আমি লিখিব পাৰিম উই আর গুড ফ্রেন্ডস চারি নম্বরত দ্যাট ইজ এ মাংকি হৌটো একটা বান্ধর দ্য মাংকি লাইকস টু ইট ব্যানানাস বান্ধরে কল খাই ভাল পায় এই রঙা আখরে লিখা দ্য মাংকি শব্দটোর পরিবর্তে বেলেগ শব্দ আমি লিখিব লাগে এইটোর পরিবর্তে শব্দ হব ইট গতিকে এইটো লিখিলে হব ইট লাইকস টু ইট ব্যানানাস তারপর আহা নাও রিড দিস সেন্টেন্সেস এইবিলাক বাক্য পড়া নাম্বার ওয়ান দিস ইজ মাই পেন্সিল বক্স এইটো মোর পেন্সিলর বাকস দিস পেন্সিল বক্স ইজ মাইন এই পেন্সিলর বাকসটো মোর দুই নম্বর দোজ আর আওয়ার বুকস হৌবোর আমার কিতাব দোজ বুকস আর আওয়ার্স হৌ কিতাববোর আমার আওয়ার্স মানে আমার ইজ দিস ইয়োর ব্যাগ এইটো তোমার ব্যাগ বা মোনা হয় নে ইজ দিস ব্যাগ ইয়োর্স এই ব্যাগটো তোমার হয় নে দিস ইজ হিজ হোম এইটো তেওঁর ঘর দিস হোম ইজ হিজ এই ঘরটো হয় তেওঁর দিস ইজ হার ডল এইটো তেওঁর পুতলা দ্যাট ডল ইজ অলসো হার্স হৌ পুতলাটো তাইরেই দিস আর দেয়ার ক্যাটস এইবোর হয় সিহঁতর মেকুরী দ্য ডগস আর দেয়ার্স টু সেই কুকুরবোরও হয় সিহঁতরে এই ওপরের সেন্টেন্সবিলাকত রঙা আখরেরে লিখা মাইন ইয়োর্স হিজ হার্স আওয়ার্স দেয়ার্স ইটস আর কল পজেসিভ প্রোনাউন্স এইবিলাকক পজেসিভ প্রোনাউন বলি কোৱা হয় প্রোনাউন তোমালোকে পিছলৈ শিকিব পারিবা আট প্রকারর তার ভিতরৰ পৰা হয় পজেসিভ প্রোনাউন এক প্রকার এতিয়া আহা রিড দিস সেন্টেন্সেস তলৰ বাক্যবিলাক পৰা আই ক্লিন মাই রুম মাই সেল্ফ মই মোৰ ৰুমটো নিজে পরিষ্কার কৰিছোঁ হি ক্লিনস হিজ রুম হিমসেল্ফ তেওঁর রুমটো নিজে পরিষ্কার করেছে শি ক্লিনস হার রুম হার সেলফ তাই তাই রুমটো পরিষ্কার করেছে ইউ ক্লিন ইয়োর রুম ইয়োর সেলফ তুমি নিজে তোমার রুমটো পরিষ্কার করেছা ইউ ক্লিন ইয়োর রুম ইয়োর সেলফ তোমালোকে তোমালোকর রুমটো পরিষ্কার করেছা উই ক্লিন আওয়ার রুম আওয়ার সেলফ আমি আমার রুমটো পরিষ্কার করেছো দে ক্লিন দেয়ার রুম দ্যাম সেলফ সিহঁতে সিহঁতর রুমটো পরিষ্কার করেছে উই ইউজ আমি ব্যবহার করেছো সেলফ নিজে শব্দটো উইথ মাই ইয়োর হিম হার ইট এন্ড সেলফ আর সেলফ শব্দটো উইথ আওয়ার ইয়োর দ্যাম হোয়েন উই ডু এ ওয়ার্ক অন আওয়ার ওন যেতিয়া নিজে আমি কোনো কাম করু তেতিয়া প্রোনাউনবিলাকর লগত যদি প্রোনাউনটো এক বচন হয় তেতিয়া তার লগত সেলফ আর যদি প্রোনাউনটো বহু বচনের হয় তেতিয়া সেই প্রোনাউনের লগত সেলফ শব্দটো আমি ব্যবহার করু নাও কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস এতিয়া তলত দিয়া বাক্যবোৰ সম্পূর্ণ করা ওয়ান ইজ ডান ফর ইউ এটা তোমালোকৰ কারণে করে দিয়া হয়েছে দ্য বয় ইজ পলিশিং হিজ শোজ হিমসেল্ফ লড়াজনে নিজে তেওঁর জোতা পলিশ করে আছে এ নম্বৰত দিছে এতিয়া দ্য এলিফেণ্ট ইজ টেকিং বাথ ইট সেল্ফ আমি ইয়াত লিখিব লাগিব ইট সেল্ফ হাতীটোৱে নিজে গা ধুই আছে দুই নম্বৰ দ্য গাৰ্ল ইজ কুকিং ফুড হাৰ সেল্ফ আমি ইয়াত লিখিব লাগিব হাৰ সেল্ফ ছোৱালীগৰাকীয়ে নিজে ৰান্ধি আছে তিনি নম্বৰ আই এম ডুইং মাই ৱৰ্ক মাই সেল্ফ আই থাকিলে কি হয় মাই সেল্ফ মই মোৰ কাম নিজে কৰি আছো তিনি নম্বৰ দে আৰ ডেকোৰেটিং দে আৰ হোম দেম সেল্ফ সিহঁতে সিহঁতৰ ঘৰ নিজে সজাই
আছে ডিয়ার স্টুডেন্টস এন্ড ফ্রেন্ডস আজির এই ভিডিওত এই পাঠটোর অসমীয়া আলোচনা আর কোশ্চেন আনসারের বিষয়ে আলোচনা ইমানখিনিয়েই যদি তোমালোকর ভিডিওটো ভাল লাগিছে ভিডিওটোতে এটা লাইক করে দিবা বন্ধু বান্ধবীলৈ শেয়ার করিবা আর যদি তুমি এই চ্যানেলত নতুন আর চ্যানেলটো এতিয়ালৈকে সাবস্ক্রাইব করা নাই তেতিয়াহলে চ্যানেলটো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটো প্রেস করে রাখিবা যাতে এনেকুয়া ধরনের নেক্সট ভিডিও বিলাক তোমার ওসরত ফোনে ফোনে গই পায় আর পাঠটোত থাকা কোশ্চেন আনসার সমূহ তুমি লিখি লই পড়িব পারা ধন্যবাদ জয় আই অসম।